হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু শ্রাবণীস রেসিপি। আজ আমি আপনাদের সাথে চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিচ্ছি হাফ কাপ তেল। এবার এই তেলের ভেতর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টুকরা দারচিনি আর 4টে এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন এখানে একটু জল দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা আর রসুনটা একসাথে বেটে নিয়েছি। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কাজু বাদাম বাটা। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। দিচ্ছি 3 টেবিল চামচ বিরিয়ানির মশলা। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই। টক দইটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংস। এখানে আমি 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এটা মিডিয়াম লো আছে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে এটা একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। মাংস থেকে যে জলটা উঠবে এই জলেই কিন্তু মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এটা এভাবে ঢাকনা দিয়ে মাংসটা ভালোভাবে রান্না করে নেব। আর ঢাকনাটা উঠিয়ে এটা একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ফালি করে নিয়েছি। মাংসটা একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এর ভেতর কিন্তু কোনো প্রকার জল নেই, এর তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এটা এক সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এখন একটা প্যানের ভেতর নিয়ে নিচ্ছি 1/4 কাপ তেল। আমি পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই তেলটা এখানে নিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি 2 টুকরা দারচিনি আর 2টো এলাচ। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়েচেড়ে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিচ্ছি।
এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল। এখানে 3.5 কাপ পোলাওর চাল নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন এটা 5-6 মিনিট ভালোভাবে ভেজে নেব। চালটা ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হবে। চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চালটা ভাজা হয়ে গেলে দেখবেন চালের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে যতটুকু চাল নেবেন তার ডাবল জল দিয়ে দিতে হবে। আমি এখানে চাল নিয়েছি 3.5 কাপ, সেই হিসাবে আমার এখানে জলের প্রয়োজন হবে 7 কাপ। আমি এখানে 6 কাপ দিচ্ছি জল আর 1 কাপ দিচ্ছি তরল দুধ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাংসতে কিন্তু লবণ দেওয়া আছে, এই পর্যায়ে লবণটা একটু বুঝে দিতে হবে। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। 4টে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। অপেক্ষা করছি এটা একটু ফুটে ওঠা পর্যন্ত। প্রায় 5 মিনিট পর চালের জলটা এরকম কমে আসলে এই পর্যায়ে এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা মাংস। সবটুকু মাংস দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা খুব বেশি দিতে যাবেন না, এর ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং থাকে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন এই ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর ঢাকনার গায়ে যে ছিদ্রটা আছে সেটা একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এখন এটা একদম লো আঁচে ঢাকনা দিয়ে রান্না করব 20 মিনিট। আর এই সময়ের মাঝে এটা একবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এটা আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। আর এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঝরঝরে হয়েছে। এখন এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। খুবই সহজভাবে রেসিপিটি তৈরি করেছি আর এটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল।